সো হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি বিষয় নিয়ে। তো হ্যাঁ গাইস, আজকের বিষয়টি হচ্ছে বাংলাদেশে আপনারা কিভাবে রিচার্জ নেবেন স্ন্যাক ভিডিও থেকে। সো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটাতে চলে আসি আমরা। সো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছি স্ন্যাক ভিডিও। সো আমরা স্ন্যাক ভিডিও অ্যাপসটি ওপেন করে নেবো অ্যান্ড একটু আমার এখানে সেভ ছিল আগে থেকে। ওকে, এটা আমার নিউ অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে আমি অফিসিয়াল ভিডিও ছাড়ি না। সো আমি আপনাদেরকে শুরুতে প্রসেসটি দেখিয়ে দিই। সো আমাদেরকে কয়েন আইকনে ক্লিক করে যখন আমরা রিচার্জ নিতে চাই, আমার এখানে 0 কয়েন আছে, বাট আপনাদের টাকা থাকলে এখানে তো রিচার্জ করতে আমি শুধুমাত্র 4টে কান্ট্রি শো, আপনাদের যাদের অ্যাকাউন্টে টাকা থাকছে আপনাদেরকে মাত্র 4টি কান্ট্রি শো করছে এই স্ন্যাক ভিডিও অ্যাপস থেকে। তো বাংলাদেশে আপনারা রিচার্জটি কীভাবে নেবেন, সো আজকের ভিডিওতে আমি আপনাকে এই ব্যাপারটি নিয়ে বলবো। সো আপনাদেরকে এখান থেকে ব্যাক করতে হবে অ্যান্ড আপনাদেরকে সেটিংস আইকনে ক্লিক করতে হবে। কর্নারে সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। 0 এখানে লাগবে না, 0 বাদ দিয়ে আপনার পুরো ফোন নাম্বারটি দিয়ে দেবেন অ্যান্ড একটি মনে রাখার মতন আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং এখানে গেট কোডের অপশানটি দেখতে পাবেন সবুজ কালারে, এখানে ক্লিক করতে হবে। সো এখানে গেট কোডে ক্লিক করতে হবে, বাট আমার এই নাম্বারটি আগে থেকে ভেরিফাই করা রয়েছে তাই এখানে এরকম প্রিন্ট এখন শো হচ্ছে। বাট আপনাদেরকে একটি নিউ অ্যাকাউন্ট অর্থাৎ স্ন্যাক ভিডিওতে যে নাম্বারটি আপনার লগ ইন নেই সে নাম্বার দিয়ে আপনাকে ভেরিফাই করে নিতে হবে অ্যান্ড এখানে গেট করে ক্লিক করতে হবে। দেন আপনাদের মোবাইল ফোনে একটি ভেরিফিকেশান কোড চলে যাবে, আপনারা সেই ভেরিফিকেশান কোডটি ইউজ করে এখানে আপনার নাম্বারটি ভেরিফাই করে নেবেন। দেন আপনারা রিচার্জের আইকনে গিয়ে ক্লিক করলে সেখানে আপনার যত টাকা রিচার্জ দরকার স্ন্যাক ভিডিও থেকে আপনি রিচার্জটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আগামী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।